দেখেন ডায়মন্ডযুক্ত ইফেক্ট রয়েছে, তারপরে স্বাভাবিক ইফেক্ট রয়েছে যেগুলো কিনে ব্যবহার করতে হয়, স্বাভাবিক যেগুলো ফ্রিতে ব্যবহার করা যায়। তো এখানে অসংখ্য সাউন্ড ইফেক্ট রয়েছে যেগুলো আপনারা ফ্রিতে ব্যবহার করতে পারবেন, এবং এটা কিন্তু শুধুমাত্র আমার কাছ থেকে সফটওয়্যার নিলে বা আপনারা যদি কিনে সফটওয়্যার ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা এটা করতে পারবেন। তো আমি আপনাদেরকে বলে রাখি যে আমি ফিল্মারা 14 যেটা আমি আপনাদেরকে বলছি এইটা আমি সেল করে থাকি খুব স্বল্প মূল্যে। আপনারা চাইলে আমার কাছ থেকে সফটওয়্যার নিতে পারেন, এবং ডিসক্রিপশন অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা এখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং সফটওয়্যার নিতে পারেন। আমি আপনাদেরকে দেখাই যে এখানে আমি কথার কথা একটা লিখলাম যে স্যাড। দেখেন স্যাড লেখার সাথে স্যাড রিলেটেড যে সমস্ত সাউন্ড আছে সব কিন্তু আমার সামনে চলে এসেছে। এই সাউন্ডগুলো কিন্তু আমাদেরকে ইউটিউব থেকে খুঁটে খুঁটে বের করতে হয়, এবং বেলা শেষে দেখা যায় যে আমাদের কপিরাইট ধরে দিয়েছে যে কোনোভাবে। এরপরে এখানে আপনি মানে যে কোনো ধরনের, আমার আসলে নির্ধারিতভাবে দেখানোর দরকার নাই হয়তোবা, যে কোনো ধরনের ইফেক্ট, সাউন্ড ইফেক্ট আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন আপনার ইচ্ছা মতো সার্চ করে। আমি অনেকভাবে খুঁজে দেখেছি যে আমার এইটা হয় কিনা ওইটা হয় কিনা, প্রত্যেকটা সাউন্ডে আমি এখান থেকে খুব সুন্দরভাবে নিতে পেরেছি। তো এটা আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। পাশাপাশি আপনারা যারা সফটওয়্যার নিতে চান অনেকেই বলেন যে ভাই ফিল্মোরা ব্যবহার করছি কিন্তু ওয়াটারমার্ক আসতেছে, বা অল্প টাকা দিয়ে আমরা এটা পারচেস করেছি, তারপরে এটাতে কয়েকদিন ব্যবহার করার পরে ওয়াটারমার্ক চলে আসছে। তো আমি আপনাদেরকে একটু অভয় দিতে চাই যে আপনারা ভয় পাওয়ার কোনো কারণ নাই, নিশ্চিন্তে আপনারা আমার কাছ থেকে সফটওয়্যার নিতে পারেন। খুব সুন্দরভাবে আপনারা সার্ভিসটি পেয়ে যাবেন।